আসসালামু আলাইকুম। আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। আমি আজ আপনাদের নামি দামি রেস্টুরেন্টের স্বাদের গ্রিল চিকেন রেসিপিটি ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো। তো আসুন চলে যাই মূল রেসিপিতে। আমি এখানে 1 থেকে 1.5 কেজি ওজনের একটি চিকেন নিয়েছি। তো চিকেনটি ভালোভাবে টিস্যু পেপার দিয়ে মুছে নিতে হবে যেন অতিরিক্ত কোনো পানি না থাকে। তারপর একটি ছুরির সাহায্যে এভাবে কেটে নিয়েছি। দেখুন যেভাবে আমি করছি, আপনারা চাইলে অন্যভাবেও কেটে নিতে পারেন। তো আমার কাছে মনে হয়েছে এভাবে কাটলে মশলার মিশ্রণটি চিকেনের ভিতরে ভালোভাবে মিশবে। তো দেখুন যেভাবে আমি কেটে নিয়েছি। দেখুন যেভাবে আমি ঘুরিয়ে চিকেনটি কাটছি, এরপর ছুরির সাহায্যে একটি ছিদ্র করে ওখানে হাতের অংশটা ভিতরে ঢুকিয়ে দিব যেন আমার নাড়াচাড়ার সুবিধাতে ও দেখতে সুন্দরও দেখা যায়। এরপর চিকেনটি আবারও পুনরায় আমি একটি টিস্যু পেপার দিয়ে মুছে নিব যেন অতিরিক্ত পানি চিকেনের গায়ে লেগে না থাকে। তাহলে আমাদের মশলার মিশ্রণটি চিকেনে ভালোভাবে ঢুকবে। এরপর একটি পাত্রে 4 টেবিল চামচ পেঁয়াজ বাটা, টক দই 4 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ, গরম মশলা বাটা 1 টেবিল চামচ, জিরা বাটা 1 টেবিল চামচ, এবং স্পেশাল মশলা ব্যবহার করেছি, এটি আমার ঘরে তৈরি করা 1 টেবিল চামচ, সস 2 টেবিল চামচ, সয়া সস 2 টেবিল চামচ, জর্দার কালার, শুকনা মরিচ, হলুদ ও লবণ 1 টেবিল চামচ। জর্দার কালারটি আপনারা পরিমাপে কমিয়ে দিবেন। আমি এখানে হাফ চামচ ব্যবহার করেছি। ভিনেগার 2 টেবিল চামচ, সব উপকরণগুলো ভালোভাবে মেশাতে হবে। এবং সরিষার তেল দিয়েছি 3 টেবিল চামচ। উপকরণগুলো ভালোভাবে মেখে চিকেনটি মিশ্রণটির ভিতর দিয়ে একটু সময় নিয়ে ভালোভাবে লাগিয়ে রেখে দিতে হবে 5 থেকে 6 ঘন্টা। আপনারা চাইলে একটি রাত অর্থাৎ 12 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। তো আমার হাতে সময় কম ছিল, এজন্য আমি 5 ঘন্টা রেখে দিয়েছিলাম বাহিরেই। ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্টস ও শেয়ার আশা করব আপনাদের কাছ থেকে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অল বেল আইকন অন করে আমার পাশে থাকুন, তাহলে আমি ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি সপ্তাহে 4 থেকে 5টি ভিডিও আপলোড করে থাকি সকাল 9টা থেকে 10টার মধ্যে। তো ভিডিওগুলো দেখতে হলে আমার চ্যানেলটিতে চোখ রাখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি 5 ঘন্টা পর পুনরায় ফিরে এসেছি এবং মশলার মিশ্রণটি আবারও চিকেনে ভালোভাবে মেখে নিচ্ছি। তারপর
মশলাগুলা চিকেন থেকে ভালোভাবে ছাড়িয়ে ভেজে নিব বা হালকা ফ্রাই করে নিব। চিকেনটি ধরে খুব ভালো করে ঝাঁকিয়ে বা যতটা সম্ভব হাতের সাহায্যে মশলাগুলা ঝেড়ে একটি পাত্রে রেখে দিয়েছি। এরপর একটি সুতা দিয়ে চিকেনের দুটি পা সুন্দরভাবে বেঁধে দিচ্ছি। বাঁধার কারণ চিকেনটি দেখতেও সুন্দর লাগবে, আমার উল্টাতে বা নাড়াতে চাড়াতে সুবিধাও হবে। আমাদের চিকেন রেডি। তো এখন চিকেনটা ফ্রাই করার পালা। আমি এখানে 100 গ্রাম মতো সরিষার তেল ব্যবহার করেছি। তেলটা গরম হলে ভালোভাবে প্যানে ব্রাশ করে নিব। এরপর চিকেনটি খুব ভালো করে সেট করে দিব। প্রত্যেকটি পাশ 4 থেকে 5 মিনিট করে আমাদের বয়েল করতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিতে হবে, অতিরিক্ত জাল দিলে পুড়ে যেতে পারে। তো আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি এবং দেখছি 4 থেকে 5 মিনিট পর উল্টে দিব। দেখুন আমি 5 মিনিট পর ফিরে আসছি। তো আমি দেখব আমার চিকেনটা উল্টে কেমন হয়েছে নিচের পাশ। তো এভাবে আমি প্রত্যেকটি পাশই উল্টে দিয়েছি এবং মাঝে মাঝে মশলার যে পেস্টটা ছিল সেটা ব্রাশের সাহায্যে ব্রাশ করে নিব। আপনারা কিছুক্ষণ পর পর উল্টে একটু ব্রাশ করে দিবেন, তাহলে চিকেনটা খেতে খুবই টেস্টি হবে। দেখুন আমি যেভাবে ব্রাশ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্টস ও শেয়ার আশা করব আপনাদের কাছ থেকে। একটু সময় নিয়ে ধৈর্য সহকারে চিকেনটি ফ্রাই করতে হবে। তাড়াহুড়া করলেই চিকেনটি পোড়া লেগে যেতে পারে। দেখুন আমাদের চিকেনের কালারটা কতটা সুন্দর আসছে। আমি মশলার মিশ্রণটি এভাবে বারে বারে ব্রাশ করে দিচ্ছি এবং কিছুক্ষণ পর পর উল্টে দিচ্ছি। চিকেনের যে পানিটা বের হয়েছে সেই পানিটা থেকেই চিকেনটা বয়েল হয়ে গিয়েছে এবং মিডিয়াম টু লো ফ্লেমে রাখার কারণে খুবই ক্রিস্পি আর সুন্দর একটি কালারও এসেছে। আশা করি ইনশাল্লাহ আপনাদেরও এমন সুন্দর একটি চিকেন রান্না তৈরি হবে। তো আমি যে মশলাটি রেখে দিয়েছিলাম সেই মশলাটি চিকেনের যে তেল ছিল সেটার ভিতরে দিয়ে একটু পানি দিয়ে কষে সেদ্ধ করে সুন্দর করে ভেজে নিচ্ছি। একটি সসের রেসিপি আমাদের ঘরেই তৈরি হয়ে যাবে। তো আমি এখানে হাফ কাপ মতো লিকুইড দুধ ব্যবহার করেছি এবং 2 চামচ চিনি। আপনারা চাইলে এটাও অ্যাড করতে পারেন। তো আমাদের সসটিও প্রায় রেডি হয়ে এসেছে। এবার পরিবেশনের পালা। আল্লাহ হাফেজ। আম্মু আমার আম্মু এই রেসিপি ভালো লাইক কমেন্ট ভালো লিখতে তো ভালো লাইক কমেন্ট শেয়ার আল্লাহ হাফেজ। ফ্রেন্ড আজকে আমি ইত্যাদি চিকেন ফ্রাই আর চিকেন সালাদ সস আর রুটি নিয়েছি সস, এগুলো খুব মজার হবে খেতে।
অনেক